সো গাইস, আমি একটা কথা বলতে চাই। ভেগাবানা স্ট্রেটনিং করতে, স্মুথনিং করতে যত না কষ্ট হয়, টাকাগুলো দেওয়ার সময় যত না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট যে 3 দিন পুরো টানা ঘরে বসতে হবে, না ফ্যান চালানো যাবে, না জল লাগানো যাবে, না রোদ লাগানো যাবে, না ঘাম লাগানো যাবে, না বাধা যাবে। ভীষণ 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 প্রবলেম। যদিও এটা আমার 4th টাইম, 4বার এমনি করছি, কিন্তু আগে এত প্রবলেম হয়নি। বাট এবার না এই টাইমটা ভীষণই গরম। আগে যেমন পুজোর টাইমে করেছি ঠান্ডা ঠান্ডা ছিল, ফ্যানের দরকারই ছিল না, তবুও এবার একদম খুব কন্ট্রোল করে ফ্যান চালাচ্ছি। তো যাই হোক, দেখা যাক ওয়াশের পরে কেমন রেজাল্ট আসে। অনেকে আমাকে বলেছে ওয়াশের পরে কেমন রেজাল্ট আসে শেয়ার করার জন্য। তো অনেকেও বলেছো আমার হেয়ারটা কেমন রাফ লাগছে। অ্যাকচুয়ালি হেয়ারটা আমার রাফ না, আমার কালারের জন্য একটু প্রবলেম হয়েছে, বাট অনেকটাই ভালো হয়ে গেছে, কারণ আমার হেয়ারের টেক্সচারটা অনেক ভালো। তো ওয়াশের পরে দেখা যাক কী হয়।